তো এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো এই সাইকেলটার চেনটা ছিঁড়ে পড়ে গেছে, তো পলিথিনে বেঁধে নিয়ে চলে এসেছে আমার কাছে। তো এই চেনটা আমি সাইকেলে লাগাবো, কিভাবে লাগাচ্ছি তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। এই যে সাইকেলের চেন নেই, এখান থেকে ছিঁড়ে পড়ে গেছে চেনটা। তো এই চেনটা আমি লাগিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে চেনটা বার করে নিলাম। এবার এই চেনটা দেখি কতটা ছোট হয়েছে, সেরকম জয়েন করতে হবে আমাকে। তলাকারে একটা নাট আছে, এই নাটটা আমি খুলে নিচ্ছি। এই যে নাট, দুটো মুখ সেম আছে, তো এখানে একটা এরকম লক লাগবে, একটা ঘাট। নতুন চেন নিয়েছি, এই নতুন চেনের একটা ঘাট খুলে নেবো। এটা খুলে নিয়ে এটাতে জয়েন করতে হবে। এখান থেকে এতটা নতুন চেন লাগানো আছে, তো আমি এখানে একটা ঘাট নেবো নতুন চেনে। এবারে দুটো মুখ জয়েন করে দেবো চেনে। এদিকটা লাগিয়ে নিলাম, এদিকটা লাগিয়ে নিলাম। এবারে এই গিয়ারের দিকটা লাগাবো। এবারে এই চেনটা ঢিলা আছে, এই চেনটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাডজাস্ট করার জন্য এদিকে নাটটা লুজ করতে হবে, দু পাশের নাটটা লুজ করতে হবে। আমি লুজ করে নিচ্ছি, তারপরে এখানে চেন চাবি নাটটা টাইট দিতে হবে। বস চেনটা মোটামুটি টাইট হয়ে গেছে, আর একটু টাইট দিতে হবে। চেন টাইট দেওয়া হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ চেনটা টাইট হয়ে গেছে। এবার আমি অ্যাক্সেলের নাটটা টাইট দিয়ে নেবো। এদিকে
তো এই সাইকেলটা টোটাল রেডি হয়ে গেছে। চেনটা প্রবলেম ছিল, তোমরা দেখলে, চেনটা ফিক্স করে দিয়েছি, একদম প্রপারলি ঘুরছে চাকাটা। তো এই ছিল আজকের এই ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আসছি আবার কোনো নেক্সট পরবর্তী ভিডিও নিয়ে।